হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার ইউটিউব চ্যানেল। তো দেখো আজকে কত কি হ্যাঁ, অনেক কিছু। আজকে হচ্ছে পান্তা ভাত চ্যালেঞ্জ হবে। আমরা নাম দিয়েছি ভজহরি পান্তা ভাত। কি সব। তো দেখো হ্যাঁ হ্যাঁ এখানে আছে পান্তা, হ্যাঁ বল। জল ঢালা ভাত। হ্যাঁ, পান্তা এখানে দুদিন ভেজা, দুদিন না, এ না না, সকাল দিয়ে ভেজানো সকাল গো। দিয়ে ভেজানো আছে। হ্যাঁ, পান্তা তো সবসময় ভিজিয়ে খেতে হয় না। আর এইটা হচ্ছে এটা হচ্ছে ফুলকপির পকোড়া। আমারও সেম। এই দেখো, হ্যাঁ, ঠিক আছে, গন্ধরাজ লেবু গন্ধরাজ লেবু, এখানে পেঁয়াজ, এই লঙ্কা, আর বেগুন ভাজা। হুম, আর এখানে একবারে। ডাল ভর্তা। হ্যাঁ এগুলো আছে ছোট ছোট বাটা মাছ ভাজা। হ্যাঁ, আর এটা আলু আলু ভর্তা, এটা ডালের বড়া, হ্যাঁ, পাঁপড় আছে। আর এটা বড় মাছ, এটা কি মাছ? পোনা পোনা মাছ, মাছ, পোনা বড় মাছের পোনা ভাজা। মাছ ভাজা। আর হ্যাঁ এখানে অমলেট আছে। হ্যাঁ, ডিম অমলেট, সরি সরি, ডিমের পোচ পোচ, আছে। আর ডিমের পোচ। এদিকে যাচ্ছে, এদিকেও তাইছে। হুম, ঠিক তো আছে, আর এখানে বেগুন ভাজা। বেগুন ভাজা আছে। তো তো চলো, এখানে টোটাল না আটখানা আছে না? আটখানা আছে। আটখানা আছে, ওর চারটে আমার চারটে হ্যাঁ, বলে দিলাম। আর এখানে দুখানা আছে, ওর একটা আমার একটা। ঠিক আছে, তো চলো বেশি কথা বলবো না। লাইক শেয়ার সাবস্ক্রাইব, বেল আইকনটা প্রেস করে রাখো তাড়াতাড়ি 70,000। 70,000 করো। আর প্লিজ সাবস্ক্রাইবটা করো, লাইকটা করো বেশি করে। তো চলো তো চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। এবার আমি উঠে বসি। দে, এবার লবণটা দে। আমি পড়েই যাচ্ছি। হ্যাঁ, এনে লবণ নিয়ে নে। আমি একটু লবণ নিয়ে নিই। তো গাইস দেখো, এবার শুরু করছি। এতগুলো তো লঙ্কা খেতে মরবো না। মনে আছে তোমরা আমাদের কথা সব বলেছো, খেও না দিদি, তাই না বল? আমরা খাবো না, সাজানোর জন্য নিয়েছি। আর আরও ভয় হয়ে গেছে। এখানে পাশে রাখি এখন, আপাতত থাকুক। লঙ্কাগুলো থাক এখানে, লঙ্কাগুলো থাকুক। পান্তা ভাত বলে লেবুটা কথা। মেরে নি। হুম। আজ কি হবে? আর একটু আলু এটা দিন। এটা দিয়ে তো ফার্স্টে শুরু করতে হয়। অসাধারণ, তাই না? কি বলবো, মুখের ভাষা খুঁজে পাচ্ছি না গো। দারুণ। উ উ করতে করতে কি দিন কভার হয়ে যাবে। বেগুনটা ভাজাটা একটু মেখে নিলাম। দারুণ হয়ে ও আচ্ছা আচ্ছা, পাঁপড় ভাজা আছে দেখো। এই পাঁপড় ভাজাগুলো কিন্তু খাবো। হ্যাঁ, এবার দেখো খাওয়া কিন্তু ফুল ফুল। হুম। দেবো? আবার উঠছে না। হাত দিয়ে কেনে এখানে নিয়ে নেবে ওটা, হাত দিয়ে নে।
পেঁয়াজ পুরো রেখে দিচ্ছি, আর কিছু না। পাগল হয়ে যায়, তুই খাই কি না খাই। সেই জল টানার কথা মনে আছে? জল টেনে টেনে আমার এই মাত্র মনে পড়লো, মনে আছে সেই জল টানা? জল টেনে জলের সাথে ভাত পিঠে পিঠে খেয়েছিল। আর এখানে শুধু ডিমের ভাত পোস্ত আছে। হ্যাঁ, হুম, পেঁয়াজি একেবারে ভরে গেছে আমার পাত। বেগুনটা কেন এনেছি? না করে রেখে দে না। বেগুন খাবে। বেগুন কি যেন একটা বেগুন বলে না অনেকে, তারা বলছি এত কিছু আছে, ডিমার বেগুনটা নিস না, শুনলো না, আইলাম খানা বেগুন খাবে। আইলাম বেগুন ভাজাটা একটু দেখতে ভালো আর লাগে। ডিমের পোচ। যার নেই কোনো গুণ তার নাম বেগুন, আছে না একটা? হুম, আমার হয়ে গেছে, ভাত খা। আচ্ছা, জল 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 খাবি না? জলের ঝাল পুরো, ফুল ঝাল। ওই আচ্ছা, চিলি ঠিক ফ্লেক্স আছে, মেখে না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওদিক থেকে বোন আমাকে বলে খা দিদি, খা খা। ফুলকপিটা নুন কম হয়েছে একটু, নৌকা মারা। ভালো হয়েছে। আর কি করছিস তুই? জল খাবো। জল খাবি? বলি জল তো, খেতে হয় না, খা খা। পান্তা ভাতের মেন সৌন্দর্য হচ্ছে জল, জলই হচ্ছে সৌন্দর্য। এদের ডাল মাখা বেগুন সব দরকার নেই। তুলে রাখা তুলে নে। মাখা মাখা। কাঁচা খাস না কিন্তু। আর জল এনেছিস তুই? পাশের জল আছে তুই দে। খুব কাঁচা। খুব কাটা মাছগুলো, ওই হচ্ছে কথা। মাছ খেতে টাইম লাগবে, প্রচণ্ড কাঁচা। ও বাবা গো, ঝাল কামিয়ে নিয়েছি গো। ও বাবা, ডালে বড়া ভিতরে। জল খা, জল খা। তাতে মাছটা খেয়ে নে, ওই কাটার মাথা খেতে হবে না। খাইনি তো, কিন্তু এত কাঁটা না। বাবা, ঝালে ঝাল।
আমার পান্তাকে পেট জয় ঢাক। আস্তে বুলবুল পাখি ময়না বাবা গায়ে জল ঢাক হয়ে গেছে। আমি এখান থেকে মানে একটা উঠতে পারবো না গো, অবস্থা মানে খুব খারাপ। আরো খাবার দেখে না কেমন লাগছে আবার। কিন্তু নিচে রেখে মাছটা খাবো তো, মাছটা খাবো, ওটা নিয়ে নে, ওই তারা তোল। এই মাছ খাবো, খাওয়াতে জল কাঁটা মিশে যাবে। বাবা ও বাবা কি কষ্ট, কষ্ট। এই কি কাঁটা দিবে। এনে দিতে পারে আশপাশে কাপড়ও কাটা আছে, যেটা খাস। উঠে উঠে ওরা খাস না, এই ভিতরটা কেটে নিয়ে ফেলে দে, ও তাড়াই রাখ। হাঁপিয়ে গেছে আজকে খুব, প্রচুর ভাত ছিল, ওই জন্য আমার কষ্ট হচ্ছিল। আর মাছটা খুব ভালো ভালো। আস্তে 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 কিছু হয়নি তো, আস্তে খা। বাবা খেলে কি করে পায়ে, ওরে কাটা রে। জল দেবো? কাঁটা তো মাথাটা প্রচন্ড কানা। এবার বাবা এই দেখ,
দেখো এই দেখো ছোটো গুড়ি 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 কাটা, ঠিক আছে? বলো খেলে খেলে গলা আটকে যাবে না? ও যে কী করে খেলে আমি সেটাই ভাবলাম। প্রচুর কাটা। শুধু ডাল আর বেগুনটা এই তো বাকি, আর দেখো ওর এগুলো সব ওর আমার। ডালের বড়া বাকি, ওর বাকি এটা বাকি, বেগুন এটার বাকি, মাছ। বেগুন এগুলো সব বাকি। তো গাইস দেখো আমার না ওই সবটাও চিবিয়েছি তো আটাগুলো আসছি দেখো। তো গাইস আমরা চলে এসেছি। আমি আজ জিতে গেছি, দিদি হেরে গেছে, তো দিদি পাবে পানিশমেন্ট। ও 3টে অ্যানিমেলের আওয়াজ করে আওয়াজ করে শোনাবে। শোনাবে। কি করে বল? মশা কর। মশা। ঠিক আছে তো? আটা আর একটা হচ্ছে হনুমান। হনুমান। হুপ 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 হুপ। কোথায় দেখেছিস? ওই যে হনুমান করে আসে না, এরকম করে বসে হুপ হুপ হুপ, ওরকম করে নিঃশ্বাস ওটা। আচ্ছা, আর আরেকটা করবে, কি বলছিলাম তোকে কি করতে? ব্যাং। ব্যাং ব্যাং। ব্যাঙের জন্য বলেছে পক। আরে ওরা না হাসছে না গো, যখন বৃষ্টি, যখন বর্ষাকাল হয় তখন সোনা ব্যাং ডাকে না, পক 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 পক, এরম করেই ডাকে তো। আরে ওই যে দেখবি কচু ধারে সোনা ব্যাংকগুলো বসে থাকে, বসে থাকে এরকম করে পক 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 আজকে পান্তাকে এখানে শোনাবে ডাকছে। পক। তো গাইস চলো, তো জানাবে কেমন লাগলো ভিডিওটা। হ্যাঁ আমি তো জানি আমাদের ভিডিও সচরাচর সবসময় ভালো হয়, আর আমরা সত্যি কেন কেন হাসছিস? আমাদের এটা নিয়ে তোর সঙ্গে বজাবে। আর দেখো তোমরা কি বলবে আমরা জানি, তোমরা মানে তোমরা আমাদেরকে এত ভালোবাসো। আমরা জানি, তোমরা জানো যে আমরা সেরা। হ্যাঁ, মানে আমরা এত ভালো ভিডিও করি, তো সত্যি তোমরা জানাবে, আর তোমরা আমাদের এত ভালোবাসো, তাই না? খুব চেষ্টা করি, খুব চেষ্টা করি গাইস, খুব চেষ্টা করি মানে। তো গাইস চলো, তো guys, একটা ইয়ার্কি মারলাম। দেখো গাইস হ্যাঁ, ভিডিওটা, ভিডিওটা ভালো দেখো, লাগবে। জানাবে, কমেন্টস করবে, আর তোমরা কি দেখতে চাও জানাবে, সব হ্যাঁ। সব আনবো। সব আনবো। তো চলো তো আজকে চলো, শেষ করছি। ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো, থেকো, ভালো থেকো, আমাদের চ্যানেল দেখতে থাকো। তো টাটা। টাটা।